ওয়েলকাম টু দ্য মোটর বাইক সার্ভিস। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনার কি একটি টিভিএস 4V গাড়ি আছে, বা আপনি কি টিভিএস 4V গাড়ির ইঞ্জিন সম্বন্ধে জানতে চান কিভাবে ইঞ্জিনের কাজ করা হয় এবং একটি ওপেন ইঞ্জিন কিভাবে কমপ্লিট করতে হয়, সেই বিষয়টি নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন 4V গাড়ির ইঞ্জিন। এইটি সম্পূর্ণ খোলা একটি ইঞ্জিন, যার ভিতরে অনেক পার্টস আপনারা দেখতেই পাচ্ছেন। মূলত এই ইঞ্জিনটাকে খোলা হয়েছে গিয়ার বক্সের ভিতরে। ইনপুট শিফট নামে একটি শিফট আছে, তো ওইখানের একটি বেয়ারিং, যেটা সাইজ হচ্ছে 6201 বেয়ারিং। এই বেয়ারিংটি নষ্ট হয়ে গিয়েছে, তো আমরা বেয়ারিংটিকে দেখব কীরকম নষ্ট হয়েছে। এই জন্য একটা প্লাস হাতে নিয়ে আমরা বেয়ারিংটাকে গজানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন বেয়ারিংটা কি পরিমাণ গজতেছে এবং তা কতখানি খারাপ হয়ে গেছে। এবার আমরা এই হাউজিংয়ের ভিতরে নতুন একটি বেয়ারিং আমরা বসাবো। এর জন্য আমরা পুরনো বেয়ারিংটা খুলে নিয়েছি এবং নতুন একটা বেয়ারিং, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই হাউজিংয়ের মধ্যে বসিয়ে দিব এবং বসানো হয়ে গেছে। এবার আমরা দেখব ইঞ্জিনের গিয়ার বক্সের মধ্যে যে প্রিমিয়ামগুলো থাকে, সেই প্রিমিয়ামগুলোর সাথে আমরা একটু পরিচয় হয়ে নিই। এর জন্য আমরা আউটপুট শিফটটাকে হাতে নিলাম। এটাকে বলে ড্রাইভ শিফট বলে। যাই হোক, এর মধ্যে থাকে 5টা প্রিমিয়াম, যেটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখানে 4টা প্রিমিয়াম দেখা যাচ্ছে, নিচে আরেকটা প্রিমিয়াম রাখা আছে। মোট 5টা প্রিমিয়াম এইখানে থাকে এবং সাথে আছে ইনপুট শিফট। এটাকে বলা হয় ক্লাস শিফট বলে অনেকে। যাই হোক, এর মধ্যে 5টা প্রিমিয়াম সেট করাই আছে। তো সাথে আরও আছে যেটা হচ্ছে গিয়ার লিভার শিফট। এই গিয়ার লিভার শিফটের মাধ্যমে গিয়ারগুলোকে চেঞ্জ করা হয়। এই গিয়ার লিভার টেনে টেনে গিয়ার চেঞ্জ করে, এই জন্য এই শিফট। এরপরে দেখতেই পাচ্ছেন এখানে আছে গিয়ার ফিঙ্গার। এই হচ্ছে গিয়ার ফিঙ্গার। এই গিয়ার ফিঙ্গারের মাধ্যমে কিন্তু গিয়ারগুলোকে বদলে দেওয়া হয়, একটার পর একটা বদলে দেওয়া হয়। আর এই হচ্ছে গিয়ার ফিঙ্গার পিন। এই পিন শেপগুলোর মাধ্যমে কিন্তু এই ফিঙ্গারগুলোকে ধরে রাখে। এবং এখানে আছে চেঞ্জার। এই চেঞ্জারের ভিতরে দেখাই যাচ্ছে, ভিতরে মোটা দাগ দেখা যাচ্ছে। এই দাগের মধ্যে দিয়ে কিন্তু উপর নিচে হয়ে গিয়ার চেঞ্জ হয়। এবং আমরা এখনই এই কাজটি শুরু করতে চলেছি, যে গিয়ার বক্সের ভিতরে কিভাবে প্রিমিয়ামগুলো সেট করতে হয়। এর জন্য আমরা ড্রাইভ শিফটটাকে হাতে নিলাম, যেটাকে আউটপুট শিফট বলে। তো আমরা এখন এর মধ্যে গিয়ার ফিঙ্গারগুলো একে একে বসিয়ে দিচ্ছি এবং এটাকে আমরা ওই জায়গায় সেট করব, ঠিক যেখানে থাকে সেখানেই। এর জন্য আমরা গিয়ার ফিঙ্গারপ্রিন্টটা হাতে নিলাম এবং গিয়ার চেঞ্জারের মাধ্যমে কিন্তু সম্পূর্ণভাবে বসিয়ে দিয়ে আমরা পিনটাকে বসিয়ে দিলাম। এবং এর পাশে যে ইনপুট শিফট, যেটাকে ক্লাস শিফট বলে, ওই শিফটটাকে আমরা এখানে বসিয়ে দিলাম। সাথে সাথে গিয়ার ফিঙ্গারটাও দিয়ে নিলাম এবং ফিঙ্গারটা সঠিকভাবে বসানোর জন্য আমরা একটা পিনটাকে হাতে নিয়ে একসাথে পুরোটা বসিয়ে দিলাম। যাই হোক, এখানে থেকে ফার্স্ট গিয়ার প্রিমিয়ামের নিচে একটি ওয়াশার থাকে, আপনারা দিয়ে নেবেন। এবং সাথে আছে দেখতেই পাচ্ছেন ফার্স্ট গিয়ার প্রিমিয়াম, এটা আমরা দিয়ে নিলাম এবং হাতে
এই একটা প্রিমিয়াম, এটাকে বলা হয় ফ্রি প্রিমিয়াম। এই ফ্রি প্রিমিয়ামের মাধ্যমে কিন্তু গাড়িটি কিক স্টার্ট হয়, এই জন্য এই ফ্রি প্রিমিয়াম। এছাড়া আর এই ফ্রি প্রিমিয়ামের কোনো কাজ নেই, তার উপর একটা ওয়াশার অবশ্যই দিয়ে নেবেন। এবং গিয়ার চেঞ্জ করতে হয় কিভাবে, আপনারা দেখতেই পাচ্ছেন চেঞ্জারটা ঘোরানোর মাধ্যমে কিন্তু গিয়ারগুলো চেঞ্জ হয় একে একে। যাই হোক, এখানে একটা কাউন্টার ওয়াশার বেয়ারিং আছে, এই কাউন্টার ওয়াশার বেয়ারিংটা দিয়ে নিলাম, উপরে নিচে দিলাম মোটা ওয়াশারটা, এবং মাঝে কিন্তু বেয়ারিং সিস্টেম ওয়াশারটা আমরা রাখবো, এবং তার উপরে একটি পাতলা ওয়াশার দিয়ে দিব। এবং দেখতেই পাচ্ছেন সবগুলো গিয়ার বক্সে মালামাল লাগানো কমপ্লিট, এবং এখানে একটা কিক প্রিমিয়াম আমরা বসিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন কিক প্রিমিয়ামটা আমরা এখানে বসিয়ে দিলাম। এই যে কিক প্রিমিয়ামটা বসালাম, কিক প্রিমিয়ামের সাথে কিন্তু ফ্রি প্রিমিয়ামটা ঘুরছে, এবং ফ্রি প্রিমিয়ামের পাশে কিন্তু একটি কাউন্টার প্রিমিয়াম থাকে। তো আপনারা দেখতেই থাকুন কাউন্টার প্রিমিয়ামটা কীরকম, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, এই হচ্ছে ক্লাস শেফটের উপরে থাকা কাউন্টার প্রিমিয়াম। এই কাউন্টার প্রিমিয়ামের মাধ্যমে কিন্তু এইভাবে ঘুরে গাড়িটিকে কিক স্টার্ট করা হয়। এইভাবে যখন কিক মারা হয় তখন কিন্তু কাউন্টার প্রিমিয়াম ঘুরে গাড়িটাকে স্টার্ট করার জন্য খুব সাহায্য করে। 4B গাড়িতে কিন্তু ব্যালেন্স প্রিমিয়াম থাকে এবং ওয়েট প্রিমিয়াম থাকে, যেটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখছেন। এ হলো ব্যালেন্স প্রিমিয়াম, যার মধ্যে 4টা স্প্রিং দেওয়া আছে, এবং থাকে ওয়েট প্রিমিয়াম, যেটা আপনি দেখতেই পাচ্ছেন এটার ক্যাটাগরিটা ডিজাইনটা কীরকম, এবং তার সাথে থাকে কানেক্টিং রড, এবং এটাকে পুরোটাকে বলা হয় ক্যারেন শেফ। বন্ধুরা, এখন আমরা এই হাউজিংয়ের মধ্যে ক্যারেন শেফটাকে বসিয়ে দিব। ফ্রেন্ডস, আমরা এবার দেখে নিব ক্যারেন শেফটের যে বেয়ারিংটা হাউজিংয়ের সাথে মিলে বসেছে কিনা, সেটা আগে দেখে নেই। হ্যাঁ, মিলে বসেছে, এখান থেকে দেখা যাচ্ছে। এখন আমরা 4B গাড়িতে থাকা ব্যালেন্সার অ্যান্ড ওয়েট প্রিমিয়ামকে এখন এখানে আমরা সেট করব। এই যে দেখছেন আপনারা, এখানে একটা টিক মার্ক দেওয়া আছে। তো আমরা এই টিক মার্কের সাথে রেখে আমরা কিন্তু কানেক্টিংয়ের মধ্যে যেখানে টিক মার্ক আছে ওইখানে কিন্তু এটাকে ফিটিং করব। এই যে কানেক্টিংয়ের মধ্যে একটা টিক মার্ক দেখা যাচ্ছে, এটার সাথে এই টিক মার্কের সাথে একসাথে মিলাবো। ক্যারেন শেফ অ্যান্ড ব্যালেন্স প্রিমিয়ামের সাথে কিন্তু আমরা কিন্তু পারফেক্ট মিলিয়ে নিলাম এখন। আর এই জায়গার মধ্যে কোনো কাজ নেই। আমরা এখানে এখন বডির মধ্যে কালো আঠা দেব, কারণ এর মধ্যে কোনো গ্যাস কিট থাকে না, এই জন্য আমরা আঠা দিয়ে নিব যাতে কোনোভাবে লিক না করতে পারে। বন্ধুরা, এখন আমরা সেকেন্ড পার্ট হাউজিংটাকে ফিটিং করব। এর জন্য সেকেন্ড পার্ট হাউজিংয়ের মধ্যে যেই পার্টসগুলো থাকে এর মধ্যে দেখতেই পাচ্ছেন কাউন্টার প্রিমিয়াম, এবং পাশাপাশি আছে ক্যারেন শেফটের বড় বেয়ারিংটা, এবং তার পাশে আছে ব্যালেন্সার বেয়ারিং। আমরা এখন গিয়ার চেঞ্জারের উপরে থাকা রোলার ড্রাইভ ক্যামটাকে বসিয়ে নিলাম, এবং এর উপরে একটা ড্রাইভ ফিঙ্গার থাকে, এই ড্রাইভ ফিঙ্গারটাকে বসিয়ে নিলাম, এবং এর উপরে একটা নাট থাকে, এই বোল্টটাকে আমরা লাগিয়ে নিচ্ছি। এবং বোল্টটা যখন টাইট হয়ে যাবে তারপরে ইঞ্জিনের হাউজিংয়ের ভিতরে থাকা গিয়ার লিভারের যে শেপটা থাকে এই শেপটাকে আমরা এখানে বসিয়ে নিচ্ছি। এটা কীভাবে কাজ করে আপনারা এর মধ্যে দেখতেই পাবেন। এটা গাড়ে গাড়ে বসিয়ে দিতে হবে, ঠিক মতো বসে গেল। এবার আমরা দেখব ফার্স্ট গিয়ারটা দিয়ে। এখন কিন্তু ফার্স্ট গিয়ার পড়েছে, আপনারা কিন্তু শব্দ পাচ্ছেন।
প্রিমিয়ামে কিন্তু যদি বেজে যায় তাহলে কিন্তু গিয়ার করা হয়। তো এটার মধ্যে কিন্তু গিয়ার পড়েছে ফার্স্ট গিয়ার। এখন কিন্তু আমরা দেখব সেকেন্ড গিয়ার ঠিক মতো কাজ করে কিনা। এই জন্য আমরা এটাকে পিছনে দিব। এখন কিন্তু সেকেন্ড গিয়ার পড়েছে। আপনারা কিন্তু স্ক্রিনের শব্দ পাচ্ছেন, এরকম শব্দ হলে বোঝার উপায় থাকে যে সেকেন্ড গিয়ার পড়েছে। এখন কিন্তু আমরা গাড়িটাকে আবার নিউট্রাল করে ফেলবো, যেহেতু ফার্স্ট গিয়ারও পড়েছে এবং সেকেন্ড গিয়ারও পড়েছে। এখন আমরা দেখব নিউট্রাল হয় কিনা। এখানে আমরা আবার এটাকে সামনে দিব। হ্যাঁ, এখন কিন্তু শব্দ কিন্তু করে না, এখন কিন্তু নিউট্রাল হয়ে গেছে। তাহলে আমাদের গিয়ার বসানো কমপ্লিট হয়েছে, এটা আমরা এখন বুঝতে পারি। এইখানে একটা মোবিল পাম্পের একটা পাইপ আছে, জালি পাইপ। এই জালি পাইপের মাধ্যমে কিন্তু গিয়ার প্রত্যেকটা পিনিয়মের মধ্যে কিন্তু এখান থেকে মোবিল পাস হয়। তো এটা আমরা এখানে এখন লাগাবো। বন্ধুরা, ক্লাচ বাটির নিচে গার্ড আছে এবং কাউন্টার পিনিয়মের উপরে গার্ড আছে। এই গার্ডে মিলিয়ে একটা লক আছে, এই লকটাকে চাপ দিয়ে বসাতে হয়। বন্ধুরা, এখন আমরা ক্লাচ শেফটের উপরে যেখানে কাউন্টার পিনিয়ম আছে সেখানে ক্লাচ বাটিটাকে বসাবো এবং বসানোর পরে এখানে একটা ক্লাচ বুশ থাকে, এই বুশটাকে দিয়ে নিব। তারপর আমরা বাটির নিচে যেখানে গার্ড আছে সেখানে মিলাতে হবে এবং সেটা মিলানোর জন্য আমরা কিকটা ইউজ করব এবং কিকটাকে একটু চেপে দিলে একদম কাউন্টার পিনিয়মে যে মুখ আছে ওটার সাথে মিলে একবারে বাড়িটা বসে যাবে এবং তখন আমরা চাপটা দিয়ে বাড়িটাকে লক করে দেব এবং এটা লক হয়ে গেল। এখন আর এটা খুলবে না। যদি জোরে টান দিই তাহলে খুলতে পারে, কিন্তু স্বাভাবিক টান দিলে খুলবে না। ক্লাচ ফুল বাটি, এই হলো ক্লাচ হাফ বাটি, এই হলো প্রেসার 4 পিস প্রেসার প্লেট, এই হলো 5 পিস ক্লাচ প্লেট। এগুলোকে আমি এখন এই বাটির মধ্যে একে একে সেট করব, দেখতেই থাকুন।
আমরা এই জায়গার মধ্যে গ্লাস কভারটা ফিটিং করে দিব।
ইঞ্জিনটাকে কমপ্লিট করলাম এবং এই গাড়িটাতে সমস্যা ছিল ক্লাস করলে গাড়িটা গিয়ার ঠিকমতো করতো না এবং গিয়ার জ্যাম হয়ে যেত। এর জন্য মূলত আমরা ইঞ্জিনটাকে খুলেছিলাম এবং ইঞ্জিনটাকে আমরা কমপ্লিট করলাম এইমাত্র। এখন আমরা আপনাদের সামনে গাড়িটা স্টার্ট দিব।